হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরবি শিয়ারওয়ালে সবাইকে স্বাগত। শুভ সকাল বন্ধুরা। তো আমার ফ্যামিলির সব বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো এখন বাজে 7:30 আর আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিউ স্পিড চ্যালেঞ্জ ভিডিও। তো চলো শুরু করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, আজকে এই ভিডিওটা আর বড় করব না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে। তো ফ্রেন্ড, চলো আজকের মতো এখানেই। আর আমি মুখটা ধুয়ে নিচ্ছি আর তোমাদের দেখাবো ঠিক কতটা স্পিড বেরিয়েছে আর কীভাবে বেরিয়েছে। চলো দেখতে থাকো। তো এই দেখো, ঠিক এতটা স্পিড বেরিয়েছে। চলো তোমাদের জুম করে দেখাই। জুম করলে ঠিক ভালো বুঝতে পারবে, যেহেতু এটা জলের মধ্যে আর জায়গাটা সাদা, আর স্পিডটাও তো সাদাই হবে না। তো এবার আশা করি ভালোভাবে বুঝতে পারছি স্পিডটাকে। দেখো কপগুলো, আর সকালবেলা বাসি মুখে প্রচুর কপ বেরোয়, তো সেটাই করলাম। আর আজকে কিন্তু টুথব্রাশ তোমাদের দেখায়নি, ব্রাশিংটা দেখায়নি, স্পিড দেখিয়েছি। আর এই দেখো স্পিড ঠিক এরকম। এই যে এটা হচ্ছে কপ, স্পিড দুটোই আছে। চলে আসলাম তো, টাটা, আসি আগামীকাল আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সাথে থেকো।